কালার কালার হুইস কালার। যে এই কালারগুলো দিয়ে পুতুল বানাতে পারবে না সে মরে যাবে। কি? আচ্ছা ঠিক আছে, আমরা পুতুল বানিয়ে দিব। আরে পুতুল বানাতো অনেক সহজ, এই গেম তো আমি জিতবো। আরে এটা তো বাচ্চাদের গেম না যে তুই জিতবি, এই গেম তো আমি জিতবো। আচ্ছা দেখে নিব। হ্যাঁ, আরে সময় তো শেষ হয়ে যাচ্ছে, আমাকে তাড়াতাড়ি কাজ করতে হবে। আরে এই দেখো আমি পুতুল বানিয়ে ফেলেছি, তোমাকে মরতে হবে। কি বলতেছো? এটা তো অনেক সুন্দর হয়েছে। আরে এ নাকি আমাকে হারাবে, আমাকে হারাতে এসেছিল, এখন তো এই কম্পিটিশন আমি জিতবো। আরে ওর পুতুলটা তো অনেক সুন্দর হয়েছিল, কিন্তু ওকে মারলো কেন? তাহলে তো আমার পুতুলটাও হবে না। আরে এই দেখো আমি পুতুল বানিয়ে ফেলেছি, তোমাকে মরতে হবে। কি বলতেছো? এটা তো ওর থেকেও ভালো। হ্যাঁ এটা ঠিক, স্কুইড গেমের পুতুলটা, আমি ওই পুতুলটাই বানাবো। তার আগে দেখবো কে কে শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসো। যারা যারা আল্লাহকে ভালোবাসো তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা যারা শয়তানকে ভালোবাসো তাদের লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই। এই তো পুতুল বানা শেষ হয়ে গিয়েছে, পুতুলের ড্রেসটা পরিয়ে দে। আর এই দেখো আমার পুতুল বানা হয়ে গিয়েছে, তুমি পাস।